এই সাউন্ডগুলো শুনেছেন নিশ্চয়ই। আপনি যদি একজন ভিডিও এডিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই এগুলো খুঁজবেন। আর হ্যাঁ, আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আমি দেখাবো কিভাবে আপনি কম কষ্টে দ্রুত সাউন্ড এফেক্টগুলো ডাউনলোড করতে পারবেন, তাও আবার কপিরাইট ফ্রি। প্রথমে আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ক্রোম অথবা যে কোনো একটি করলেই হবে। উপরে থাকা সার্চ বক্সে ক্লিক করুন, তারপরে লিখুন মাই ইনস্ট্যান্ট। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইট আসবে ওটায় ক্লিক করুন। এছাড়া উপরে পাবেন একটি সার্চ বার। আপনি যেটা খুঁজছেন ওইটার নাম সার্চ করলেই চলে আসবে। যেমন কি আমি এখন সার্চ করব বোন ক্র্যাক। এইগুলো ডাউনলোড করা খুবই ইজি। বাটনগুলো এর নিচে যে নাম আছে সেইগুলোতে ক্লিক করুন। এরপর নিচে যে ডাউনলোড লেখাটি আছে সেইটায় ক্লিক করুন। এরপর আবার ক্লিক করুন। এভাবে করে আপনার সাউন্ড এফেক্ট ডাউনলোড হয়ে যাবে। এইরকম ভিডিও আরো দেখতে চাইলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।